আসসালামু আলাইকুম। বরাবরের মতো আজকেও অফিসে যাওয়ার জন্য সকালবেলা রেডি হয়েছি। রেডি হওয়ার পরে বাইরের দিকে তাকিয়ে দেখলাম আবহাওয়াটা কিছুটা পরিষ্কার আছে। তো যে কথা সেই কাজ, রেডি হয়ে বাসা থেকে বের হয়ে বাসার নিচে দেখলাম খুবই পরিষ্কার একটি পরিস্থিতি। তো ভাবলাম যে রাস্তায় হয়তো তেমন কোনো পানি বা কিছু ওঠে নাই। তো সেই মোতাবেক আমি হচ্ছে যে সিএনজিতে উঠলাম। কিছু দূর যাওয়ার পরেই সিএনজিওয়ালা মামা বলল যে, "মামা এখানে নেমে যান, সামনে আর যাবে না। কারণ হচ্ছে রাস্তায় অনেক বেশি পানি, আমার সিএনজি বন্ধ হয়ে যাবে।" নেমে গেলাম সিএনজি থেকে, হাঁটা শুরু করলাম। পথে হাঁটতে পুরো শরীর ভিজে গেল। কারণ যেই পরিমাণ বৃষ্টি হয়েছে, যারা ঢাকা শহরে থাকেন আর আজকে অফিস করেছেন শুক্রবার দিন, তারাই বুঝতে পারবেন যে আসলে অফিসে যাওয়াটা এবং বাইরে কোথাও যাওয়াটা, নিজস্ব কাজে যাওয়াটা আসলে কতটা কষ্টকর ছিল। আর এই কষ্ট